cough not only the symptoms of cold, but it may be the cardiac symptom. কাশি যে শুধুই সর্দির জন্য হয়ে থাকে এটা কিন্তু আমাদের ভুল ধারণা। যেমন ধরুন আমাদের কাশি হচ্ছে, হাঁচি হচ্ছে, নাক দিয়ে কাঁচা জল ফুটলো, তারপর সর্দিটা বসে গেল এবং একটা হাঁসফাঁসানি ভাব, নিঃশ্বাসের চাপ, সব সময় একটা অস্বস্তি এবং হাঁপের মতো টান, খুকখুকে কাশি। এটা আমরা সাধারণ কথায় বলতে পারি যে এটা সর্দির জন্য হচ্ছে, অবশ্যই। কিন্তু এটার আরেকটা কারণ হতে পারে কার্ডিয়াক সমস্যাজনিত। যেমন ধরুন আমাদের কাশি হচ্ছে, হাঁচির পরে সর্দি বসে যে হাঁপানি হয়, সেটা হচ্ছে ধরুন এমন একটা জিনিস যেটাতে আমাদের শারীরিক কষ্ট হয়, কিন্তু ওষুধ খাওয়া, পিঠের নিচে বালিশ নেওয়া, দরদর করে ঘাম না দেয়া, এগুলো কিন্তু সর্দি কাশির জন্য যে কষ্ট হয় বা কাশি হয় এটা কিন্তু এর থেকে বোঝা যায়। কিন্তু যদি আমাদের কার্ডিয়াক সমস্যার থেকে হয় সেক্ষেত্রে খুকখুকে কাশি, দুটো তিনটে পাখা চালালো, ঘাম না কমা, একটুখানি গেলে হাঁপিয়ে যাওয়া, নিঃশ্বাসের চাপ ধরা, কোনো কথা বলতে গেলে এক নাগাড়ে কথা বলার চেষ্টা করতে গেলে এমনভাবে হাঁপিয়ে যাওয়া হয় যে একটু জল না খেলে বা একটু রেস্ট না নিলে কিছুতে পেরে ওঠা যায় না। এই সবগুলোর ক্ষেত্র হলে আমরা ধরে নিই এটা কার্ডিয়াক সমস্যা। সেক্ষেত্রে কিন্তু প্রেশার দেখা হয়, ইসিজি করা হয়, দরকার হলে ইকো করানো হয়, টিএমটিও করানো হয়ে থাকে। সেক্ষেত্রে যদি এইগুলোতে যদি আপনার ফল্ট ধরা পড়ে, অবশ্যই আপনাকে কার্ডিয়াক অ্যাজমার চিন্তা রাখতে হবে, ঠিকমতো ওষুধ খেতে হবে এবং সর্বোপরি যেটা দরকার, ঠান্ডার জন্য কাশি নয়, অতএব আপনাকে হার্টের জন্য যা যা প্রয়োজন সেরকম ব্যবস্থা নিতে হবে। যেমন চর্বি জাতীয় খাওয়া বন্ধ করতে হবে, শরীরের বডি ওয়েট কমাতে হবে, ওপর নিচে ওঠা নামা যতটা পারা যায় কম করতে হবে এবং সর্বোপরি রাত্রিরে খেয়েই তাড়াতাড়ি শুতে না যাওয়া, সময়ে খাওয়া, ঠিক নির্দিষ্ট সময় অন্তর ডাক্তার দেখানো এবং ডাক্তার দেখিয়ে তার কথা মতো চলা, তাহলেই ভালো থাকবেন, সুস্থ